আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল জেসমিনস থট। সবাইকে স্বাগত জানিয়ে আমি জেসমিন শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের রান্না ফুলকপি দিয়ে রুই মাছ, সাথে আছে কুমড়া বড়ি। চলুন এক নজরে উপকরণগুলো দেখে নিই। এখানে আমি রুই মাছের 5 টুকরা মাছ নিয়েছি, আর নিয়েছি মাঝারি আকারের একটি ফুলকপি ও 3টি ছোট বেগুন। এখন মাছগুলোকে হলুদ, লবণ ও মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে ভেজে নিব। যদিও রান্নাটি খুবই সাধারণ, তবে শীত মৌসুমে এই খাবারটি বেশ জনপ্রিয়। একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি, তারপর এক এক করে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাছগুলো। মাঝারি আঁচে আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার এক এক করে ভাজা মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তরকারি রান্নার জন্য আমি এখানে একটি বড় কড়াই ব্যবহার করছি এবং তাতে সামান্য কিছু তেল গরম করে দিয়ে দিচ্ছি 6টি কুমড়া বড়ি। মিডিয়াম আঁচে বড়িগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মাছ ভাজা তেলগুলো। দিয়ে দিচ্ছি 3/4 কাপের মতো পেঁয়াজ কুচি। পাঁচ 6টি কাঁচামরিচ ফালি করে কাটা। দুই চা চামচ আদা রসুন বাটা। সামান্য পানি দিয়ে দিলাম। লবণ দিচ্ছি 1.5 চা চামচ। হলুদ 1 চা চামচ। মরিচ গুঁড়া 1 চা চামচ। জিরা গুঁড়া 1 চা চামচ। মশলাগুলোকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে কিছুটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। দিয়ে দিচ্ছি কুমড়া বড়িগুলো। কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম।
এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তরকারিগুলো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। পানিতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে ভালো মতো ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম ও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো। এভাবে 10 মিনিট রান্না করলে হয়ে যাবে মজাদার ফুলকপির তরকারি। সবশেষে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার ফুলকপির তরকারি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।